জীবনে চলার পথেই মেয়েরাই বেশি যোদ্ধা। তাদের নিজের বলতে কিছুই নেই। নিজের বাড়িটাও একসময় পর হয়ে যায়। মেয়েরা মানিয়ে নিতে নিতে আর চলতে চলতে জীবনের আয়ু ফুরিয়ে যায়। তাই আমি মনে করি সব মেয়েরা নিজেকে ব্যস্ত করে নাও। সবার কাছ থেকে নিজেকে আলাদা করে রাখো। মনে করো তুমি কাউকে চিনো না, দেখবে জীবনের অর্ধেক অশান্তি কমে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আজ আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে নেবেন। আর আমার ভিডিওটি দেখে যদি কারো ভালো লাগে প্লিজ লাইক করে সুন্দর একটি কমেন্ট করে দেখে নেবেন। আর নতুন কোনো বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। পুরনো বন্ধুকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই দেখতে পারা ভিডিওতে আমার মেয়ে বিকালে কুকুরের সাথে খেলা করে ও সব সময় কুকুরকে বিস্কুট অথবা যে কোনো খানি দেয়। তো দেখতে পারা সন্ধ্যার টাইমে আমাদের সংসারও আরও একটু সামান্য খরচ আইছে। আজ তো 2 দিন ধরে খুব বেশি বৃষ্টি হওয়ার, তো এই ভিডিওটা আমার 2 দিন আগে করা ছিল। আমি সময়ের স্বল্পতার কারণে আপনাদের সামনে শেয়ার করতাম পারছি না। তো দেখতে পারা আমাদের পরিবারের জন্য কি আনাইছে মাছ, আম, আপেল আর আইসক্রিম, এগুলো খানির কিছু জিনিস। তো দেখতে পারা তরকারিও সামান্য। খুব বেশি গরমের দিন দই, আইসক্রিম বলো যে কোনো ঠান্ডা জাতীয় জিনিস খেতে খুব ভালো লাগে। আর আম আর আপেল সামান্য, এগুলো আমার মেয়ের জন্য আনাইছে। একটু একটু করে মেয়েকে খাইয়ে দেই। তো দেখতে পারা সন্ধ্যার রান্নার জন্য আমি আস্তে আস্তে রেডি হয়ে দিলাম। তরকারিগুলো দেখতে পারা বরবটি আর চিচিঙ্গা। আশা করি কম বেশি সবাই চিনেন। তো দেখতে পারা আমি মাছ কাটা পরে আমার আটটাও কাটি গেছে। আমি যে কোনো দিনও মাছ কাটি না, কেনে ছোটো মাছ হোক অথবা বড়ো মাছ হোক, আমার হাত কাটেই সামান্য হোক অথবা বেশি হোক। তো দেখতে পারা আমার মেয়ে ফু দিয়া দিরা, আমি কইরাম আমার মেয়ে আমার দুঃখ হয়েছে। তো দেখতে পারা মাছ কাটা পরে আমরা সন্ধ্যার টাইমে মাগরিবের নামাজ পড়ে চা খাইলাম। চা খেয়ে আমরা বাঙালি মানুষরা শরীরে ক্লান্তি বোধ দূর করি। তো দেখতে পারা রাতে রান্নার জন্য এখন বসিয়ে যাইব তরকারিগুলো খাটিয়ে। চিচিঙ্গা পুষ্টিগুণে ভরপুর একটি গ্রীষ্মকালীন সবজি। এটা কম বেশি সবাই খেতে পছন্দ করে। এটি একটি সুস্বাদু ও স্বাস্থ্যকর বেশ উপকারী তরকারি। তো দেখতে পারা প্রথমেই আমি মাছগুলো ভাজার জন্য লবণ ও হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নেব। বলতে গেলে আমি আজ ফুটা মাছের মাথা দিয়ে চিচিঙ্গা রান্না করবো। আশা করি সবার কাছে ভালো লাগবে। অনেকে হয়তো মাছের মাথা দিয়ে চিচিঙ্গা খাইছেন না, তো আমিও নিজে খাইছি না, তো ইচ্ছা করলো একবার ট্রাই করে দেখে নেই। তো দেখতে পারা মাছগুলো অলরেডি ভাজা হয়েছে। আমি সংক্ষেপ আকারে মাছগুলো ভাজিয়ে নিলাম। যারা আমার মতো একবারে রান্না করতে পারেন না তাদের জন্য আমার এই খুব সহজ রেসিপিগুলো আশা করি আপনাদের উপকৃত হইব। তো দেরি না করে শুরু করা যাক মূল রান্নাটি। প্রথমেই দেখতে পারা পাত্রে আমি তেল দিলাম, তারপরে গুচ্চে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন গুঁড়ামরিচগুলো মশলাগুলো দিব, লবণ, মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া আমি একসাথে দিয়ে দিলাম। আপনারা দেখতে পারা আমার পরিমাণ মতো আমি দিলাম, আপনারা পরিমাণ মতো দিতে পারেন। এখন বাগার কষানোর জন্য অপেক্ষা করব। মিডিয়াম আছে ভালো করে নাড়িয়ে দেব। যারা একবারে রান্না করতে পারেন না তারা প্লিজ আমার চ্যানেলটা একবার ভিজিট করে দেখে নিতে পারেন। খুব সহজ রেসিপিগুলো আছে। আর দেখতে পারা আমি বিচিগুলো আত্রাইয়া রাখছি, আমি বিচি দিয়েও একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো অলরেডি দেখতে পারা আমার বাগারটা অনেক কষিয়ে গেছে।
এখন আমি কাটিয়ে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। অনেকে হয়তো চিচিঙ্গার বাজি খাইছেন, তো আমি আজ আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করব। একটা চিচিঙ্গা মাছ দিয়ে রান্না করব, আর একটা চিচিঙ্গার বিচি দিয়ে আমি মজাদার বাজি রান্না করব। তো দেখতে পারা সামান্য নাড়িয়া দিয়া এখন আমি আবারও সামান্য জুল দিয়া 4টা কাঁচামরিচ দিয়া ঢাকনা দিয়া ডাকিয়া দিলাম কয়েক মিনিটের জন্য সিদ্ধ আর লাগে অপেক্ষা করবো। দেখি এখন 7-8 মিনিট পরে আমার তরকারির অবস্থাটা কেমন। অলরেডি বোঝা যায় আমার চিচিঙ্গাটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাজিয়া রাখা মাছগুলো দিয়া দিলাম। তো মাছগুলো দেওয়ার পরে আমি সামান্য জুল দিব তরকারিত। তো জুল দেওয়ার পরে আমি আবারও ঢাকনা দিয়ে ডাকিয়ে দিলেইব। এখন পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য, পারফেক্টভাবে তরকারি হওয়ার জন্য আমি 7 মিনিট তরকারি সিদ্ধ করলাম। সিদ্ধ করার পরে দেখা হয় আমার তরকারির পানিটা অনেকটা শুকিয়ে গেছে আর তরকারিটাও অনেকটা কষিয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। কাটতে রাখা ধনিয়া পাতা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। চিচিঙ্গা কম বেশি হয়তো সবার প্রিয় খাবার। তো আমার কাছে সবসময় কাঁঠাল বিচি দিয়ে চিচিঙ্গা খেতে খুব ভালো লাগে। তো আজ আমাদের ঘরে কাঁঠাল বিচি না, তাই আমি সিম্পলভাবে মাছ দিয়ে রান্না করলাম। তো এখন আমি চিচিঙ্গার বিচি দিয়ে আরেকটি মজাদার রেসিপি রান্না করব। প্রথমে দেখতে পারা আমি পেঁয়াজ কাঁচামরিচ দিলাম তেলের মাঝে, তারপরে লবণ, মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া এগুলো দিলাম আমার পরিমাণ মতো। আজ আমি বিচি দিয়ে বাজি রান্না করবো। আমরা অনেকে হয়তো চিচিঙ্গা দিয়ে, ডিম দিয়ে, আলু দিয়ে বাজি খাইছি। তো আজ আমি শুধু চিচিঙ্গার বিচি দিয়ে অন্যরকম একটা বাজি রান্না করবো। তো দেখতে পারা আমি বিচিগুলো খাটিয়া আমি বাগার কষানোর পরে বিচিগুলো দিয়ে দিলাম পাত্রে। আমরা ছোটোবেলা অনেকেই চিচিঙ্গার বাজি খাইছি। তো একবার আপনারা চিচিঙ্গার বিচির বাজিটা ট্রাই করে দেখে নিতে পারেন। বিচিটা যদি খেসমা হয়, আমরা সিলেটি ভাষায় বলা হয় খেসমা, মানে শক্ত বিচি না হইলে তখন বিচি দিয়ে বাজি করবা। তো দেখতে পারা ঢাকনা দেওয়ার 7 মিনিট পরে আমার বাজিটা অনেকটা কষিয়ে গেছে, বিচিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আপনারা কালার দেখে বুঝতে পারা কতটুকু লুবনীয় হয়েছে। এখন আপনারা চাইলে এর মাঝে একটা ডিমও দিতে পারেন আর একটু মজাদার ফ্লেভার পাওয়ার জন্য, অথবা টমেটো 2টা দিতে পারেন। আমি সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম মাখিয়ে। আমার কাছে আলুটা ভালো লাগে, আলু দিয়ে খেতে, ডিম দিয়েও খেতে ভালো লাগে। তো আমি আলু দিয়ে আজ রান্না করলাম। তো দেখতে পারা আমি আলুগুলো দিয়ে ভাঙিয়ে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আবারও মিডিয়াম আছে 4-5 মিনিট জাল করব। 4-5 মিনিট পরে দেখতে পারা আমার বাজির অবস্থাটা কেমন। এখন আমি কাটতে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগছে। প্লিজ এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। বাজিটা খেতে খুব ভালো লাগবে, রুটির সাথেও খেতে ভালো লাগে, এমনিতেই খেতেও খুব ভালো লাগে এই বাজিটা। আর দুপুরের টাইমে যদি গরম ভাতের সাথে এই বাজিটা থাকে খুব ভালো লাগে। আমি তো রান্না করছি রাতে। তো দেখতে পারা আমার বাজিটা পারফেক্ট হয়ে গেছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো রুটি অথবা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আমরা গরম ভাতের সাথে পরিবেশন করব। তো দেখতে পারা পাশে একটা ডিম ভাজা করলাম, শুধু লবণ দিয়ে ডিম আর পেঁয়াজ দিয়ে আমি একটা ভাজি করা আমার মেয়ের জন্য, একবারে সিম্পল আকারে। আমি আমার মেয়েকে যখন খাওয়াই তখন ডিম হোক, আলু হোক, ডাল হোক অথবা টক তরকারি যে কোনটা হোক তা দিয়ে খাওয়াই। আমার মেয়ে এখনও মাংস খাইতে পারে না। মাছ ভাজি করলে আবার মাছ ভাজাটাও কিছুটা না খাইতে পারে। তো দেখতে পারা অলরেডি আমার সবগুলো রান্নাও শেষ, আমাদের খাওয়াটাও হয়ে যায়। আশা করি আপনাদের কাছে আমার রান্নাগুলোটা ভালো লাগছে। আমি বড় কোনো রাঁধুনিও না, তো আমি ছোটো আকারে যা পারি তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি অনেক সময় গুছাইয়া কথাও কইতাম পারি না। তো আমার কথাত কোনো ভুল ত্রুটি হইলে আশা করি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো দেখতে পারা গরমের দুপুরের টাইমে আমরা
একটা ডাব খাইলাম, গরমের সময় ডাব ও অথবা ঠান্ডা জাতীয় যে কোনো জিনিস খুব ভালো লাগে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে বিদায় নিয়ে চলে গেলাম। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এই কামনা করি। আর আল্লাহ সবাইকে এই বৃষ্টি থেকে হেফাজতে রাখুক। আমিন।